আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার বাজরিকের পাখিগুলোকে ভ্যাকসিন করছি। আমার সকালবেলা হচ্ছে আমার হাঁস মুরগি কবুতর যত পাখি যা ছিল আর কি, কোয়েল পাখি সহ সবগুলোকে ভ্যাকসিন দিছি। তো সাথে সাথে আমি বাজরিকের পাখিগুলোকে ভ্যাকসিনের পানি দিলাম। তা আমার মনে হয় এগুলো পছন্দ করে না বা খায় নাই। এই যে দেখেন কি করতেছে। তো পানিগুলো ফালাই দিছে মনে হয়। তো নিচের ট্রেতে দেখলাম যে পানি পড়ে আছে। তো এখন হয়তো বা পানির তৃষ্ণা লাগছে, এই কারণে দুষ্টামি করতেছে আর কি, বাড়িটা নিয়ে পানির বাটে নিয়ে দুষ্টুমি করতেছে আর কি। তা আসলে এর আগে আমি এরকম দুষ্টুমি দেখি না বাজরিকের পাখির। হয়তো বা এরকম করে, অনেকের পাখি দেখছি করে। আপনাদের পাখিও যদি এরকম দুষ্টুমি করে বা পানি যদি না পায়, যদি এরকম করে জানাবেন তাহলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম।